প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়েলকাম মাই অ্যানাদার ব্লগ। আজকে আপনাদের নিয়ে আসছি ক্যামেরা ওয়াল যমুনা ফিউচার পার্কে। এখানে আমি একটি Akaso V50X ক্যামেরা ক্রয় করব এবং আনবক্সিং করব। সো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এখানে রয়েছে ক্যামেরা ওয়াল যমুনা ফিউচার পার্কে। আজকে আমাদের আনবক্সিং ভিডিও দেখাবে আলামিন ভাই, সবার প্রিয় মুখ। সো এনজয় টুডেস ব্লগ উইদাউট ফার্দার অ্যাডো। তো ফাঁকে আমরা ক্যামেরা ওয়াল যমুনা ফিউচার পার্কে কী কী গ্যাজেট রয়েছে সেটা আমরা এক নজরে দেখে নেব। সঙ্গেই থাকুন। এই যে ভিতরে এই অ্যাক্সেসরিজগুলো আছে, মোটামুটি অনেকগুলো অ্যাক্সেসরিজে আমরা দেখি যে ব্র্যান্ডের যেই অ্যাকশন ক্যামেরাগুলো আছে ওগুলোতে তেমন কিছু দেয় না, বাট এইগুলোতে যে ডুয়েল চার্জার দেয়। আবার মাইক্রোফোনটা আমাদের পক্ষ থেকে দিয়ে দিবে, দুইটা ব্যাটারি আছে, একটা ব্যাটারি দিয়ে আমরা ক্যামেরাটাকে একটু অন করে দেখাই। এটা অনেক লাইট ওয়েট। বাইক করালো ওনারে বুঝবো। হচ্ছে 850 মাত্র বাস। তো আমরা কথা বলবো আলামিন ভাইয়ের সাথে। আলামিন ভাই আপনাদের পরিচিত মুখ, সুন্দর মানুষ, তার সঙ্গে কথা বলবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি তো আবারও আসলেন আমাদের ক্যামেরা যমুনা ফিচার পার্কে, আর এখন তো আপনি নিচ্ছেন Akaso V50X। ভাই মূলত এই Akaso V50X টা আপনি কি উদ্দেশ্যে নিচ্ছিলেন বা কি পারপাসে নিচ্ছিলেন? আসলে এটা আমি নিব যে আমি ড্রোনের সাথে সেট আপ করবো, কারণ আমার যে ডিজি অজমো অ্যাকশন 4 এটা অনেক ভারী ক্যামেরা, অনেক সুন্দর ক্যামেরা। কারণ যে ক্যামেরা অনেক ভারী হয় সেই ক্যামেরা অনেক সুন্দর হয়, এটা স্বাভাবিক। এবং ডিজি তো আসলে ডিজির সাথে অনেক তুলনা হয় না। কিন্তু আমি এখানে আবারও আসছি কারণ এটা আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে নিলে আমি যে একটা কনফিডেন্স পাই সেটা আসলে অনেক কথা থেকে সেটা পসিবল না। জি ভাইয়া, তো আপনি যদি কিছু বলতেন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে এবং আপনার। জি ভাইয়া, কিন্তু আপনারা সকলে জানেন যে ওনার কন্টেন্টটাকে আরো সুন্দর করার জন্য কিন্তু ইতিপূর্বে আমাদের কাছ থেকে DJI Action 4 টা নিয়েছিলেন, আর আপনারা এই ভিডিওটা কিন্তু DJI Action 4ই দেখছেন। তো ভাইয়া হচ্ছে ড্রোন ইউজ করে এবং ড্রোনের সাথে উনি একটি অ্যাকশন ক্যামেরা মাউন্ট করতে যাচ্ছিলেন। প্রথম উনি অ্যাকশন 4 দিয়ে ট্রাই করেছিলেন যে একটা ভালো ড্রোন ফুটেজ নেওয়ার জন্য, কিন্তু অ্যাকশন 4টা একটু হেভি ওয়েটের জন্য ড্রোনের সমস্যা হয়।
তো আমরা জানি যে আকাশো আকাশো কিন্তু একটু ভালো ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ডের মধ্যে কম দামে একটা ভালো জিনিস। আর ভাইয়া সবসময় একটু ভালো ফুটেজগুলাই কিন্তু দেওয়ার ট্রাই করেন, সেই জন্য উনি এটা নিয়েছেন যাতে আরেকটু সুন্দর ড্রোন ফুটেজটা ওনার চ্যানেলে দিতে পারে। উনি যেহেতু কন্টেন্ট বানাচ্ছেন, নিত্য নতুন কন্টেন্ট আপনাদের জন্য বানাচ্ছেন, তো আপনারা সকলেই ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম। জি, ধন্যবাদ আরমান ভাই।